আসসালামু আলাইকুম। ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে 2-in-1 অ্যান্টি সোনোরিং অ্যান্ড এয়ার পিউরিফিন। তো যাদের নাক ডাকা বন্ধ করার জন্য, যাদের নাক ডাকার কারণে ঘুমাতে পারছেন না, পাশের জন ঘুমাতে পারছেন না, নাক ডাকা খুবই একটি বিরক্তকর জিনিস, এই তার জন্য আমরা এই প্রোডাক্টটি নিয়ে আসলাম। এই প্রোডাক্টটি আমরা এখন আনবক্সিং করে দেখাবো এবং এটা কীভাবে ব্যবহার করবেন। এই প্রোডাক্টটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তা আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের নাক ডাকার মেশিন আছে, চাইলে আপনারা আমাদের শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন। তা আমরা আজকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটি হচ্ছে নাক ডাকা বন্ধ করার মেশিন। তা আমাদের কাছে নাক চিকন করার মেশিনও আছে, চাইলে আপনারা শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। তো আমরা যেই প্রোডাক্টটি দেখাচ্ছি এটি হচ্ছে কোনো ক্ষতি নেই, পার্শ্ববর্তীও নেই, কোনো প্রবলেম হবে না। এই ডিভাইসটি সম্পূর্ণ ব্যবহার করতে পারবেন। তো এই ডিভাইসটি হচ্ছে সিলিকন জাতীয়, যার সফট এবং কি স্মুথ। তো এই প্রোডাক্টটি নষ্ট হওয়ার বা পড়ে গেলে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা, এই অরিজিনাল প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি। তো এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে সরাসরি ফোন করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।